এক সময়ে গভীর সবুজ জঙ্গলের ভেতর দিয়ে বয়ে যাওয়া একটি শান্ত নদীর ধারে থাকত এক যুবক। তার নাম ছিল নির্ঝর। নির্ঝর খুব বেশি কথা বলত না, কিন্তু প্রকৃতি আর নিঃসঙ্গতা তার খুব প্রিয় ছিল। নদীর মাঝখানে একটি বড় পাথরের ওপর দাঁড়িয়েছিল একটি সুন্দর নারী মূর্তি। লোকেরা বলত সেই মূর্তিটি বহু শত বছর আগে এক রাজকন্যার স্মৃতিতে বানানো। প্রতিদিন বিকেলে নির্ঝর এসে নদীর ধারে বসত আর দূরে দাঁড়ানো সেই মূর্তিটির দিকে তাকিয়ে থাকত। মূর্তি, তুমি কি জানো, আমার সারাদিনের সব দুঃখ তোমার সামনে এলেই হালকা হয়ে যায়। তুমি কিছু বলো না, তবু মনে হয় তুমি আমার সব কথা শুনছ। দিনের পর দিন এভাবেই চলতে লাগল। নির্ঝরের মনে ধীরে ধীরে এক অদ্ভুত ভালোবাসা জন্ম নিল। সে ভাবত, যদি এই মূর্তিটি মানুষ হতো তাহলে আমি আর একা থাকতাম না। এক রাতে আকাশে পূর্ণিমার চাঁদ উঠল। নির্ঝর মূর্তির সামনে দাঁড়িয়ে চোখের জল ফেলল। হে নদীর দেবী, যদি তুমি সত্যিই আমাকে দেখো, তবে এই মূর্তিটিকে একদিনের জন্য হলেও প্রাণ দাও। আমি শুধু তার কণ্ঠ শুনতে চাই। হঠাৎ নদীর জল কেঁপে উঠল। মৃদু আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। পাথরের মূর্তিটি ধীরে ধীরে নড়তে লাগল, আর মুহূর্তের মধ্যেই সেটি রূপ নিল এক জীবন্ত নারীতে। নির্ঝর, তোমার একাকিত্বের ডাক আমি শুনেছি, কিন্তু মনে রেখো, আমি বেশিক্ষণ মানুষের জগতে থাকতে পারব না। নির্ঝর বিস্ময়ে তাকিয়ে রইল। তার বুক ধক ধক করছিল। তুমি যদি ফিরে যেতে চাও, আমি আটকাব না। আমি শুধু চাই তুমি কষ্ট না পাও। আমার ভালোবাসা তোমাকে বন্দি করবে না। নারীটি মৃদু হাসল। তোমার এই কথাতেই প্রমাণ হল, তোমার ভালোবাসা স্বার্থের নয়, সম্মানের। এই ভালোবাসা আমি ভুলব না। ধীরে ধীরে সেই নারী আবার পাথরের মূর্তিতে রূপ নিল। নদীর জল শান্ত হয়ে গেল। চাঁদের আলো আবার আগের মতো ঝলমল করতে লাগল। নির্ঝর চুপচাপ বসে রইল। তুমি যেমন ছিলে তেমনই থেকো। আমি তোমাকে বদলাতে চাই না। তোমার নীরবতাই আমার শান্তি। এরপর থেকে নির্ঝর প্রতিদিন নদীর ধারে আসত, কিন্তু আর কিছু চাইত না। সে শুধু বসে থাকত আর মনে মনে বলত, ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে বোঝা। নৈতিক শিক্ষা। ভালোবাসা কখনো জোর করে কাউকে নিজের করে নেওয়া নয়। ভালোবাসা মানে স্বাধীনতা আর সম্মান।